করছো? কোথায় যাচ্ছ? কেন যাচ্ছ? কার সাথে যাচ্ছ? তোমার ফোন ওয়েটিং কেন? কার সাথে কথা বলছিলে? এগুলো সন্দেহ নয়, প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়। হ্যাঁ, এটাই সত্যিকারের ভালোবাসা। তোমার শহর রঙিন ভীষণ, চোখ ধাঁধানো আলো। আমার শহর আমার মতোই অন্ধকার আর কালো। মায়া বাড়লে অভিমানও বেড়ে যায়, তাই অভিমান যে বোঝে না তার প্রতি মায়া বাড়াতে নেই। আমি বকার মতো তাকেই মিস করি, যে আমার কথা ভুলেও ভাবে না। না পারছি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারছি সব সহ্য করে ভালো থাকতে। আমি বড়ই লোভী, এত কিছু থাকার পরেও আমি তোমার অভাবের অভাব। আমি বড়ই লোভী, এত কিছু থাকার পরেও আমি তোমার অভাবে অভাবী। ভালোবাসাটা একতরফাই থাক, থাক না স্মৃতিগুলো প্রেমবন্দি। অনুভবে তো আমারই সে, হোক না সে বাস্তবে অন্য কারো সঙ্গে। যে 10 করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। তোমাকে ভালোবাসার আগে একবার যদি বলতে আমাকে তুমি পাবে না, একদিন আমিও অন্য কারো হয়ে যাব, তাহলে ভুল করেও কোনোদিন তোমায় আমি ভালোবাসতাম না। কারো ফিলিংস নিয়ে মজা করো না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। যাকে সবচেয়ে বেশি আপন মনে করবে সে একদিন শিখিয়ে দেবে দুনিয়ায় আপন বলতে কিছুই হয় না। সময়ের সাথে সাথে মানুষের রুচি বদলায় জানতাম, তবে কে জানতো আমিও সেই রুচির শিকার হব। বুঝলে প্রিয়, সত্যিকারের ভালোবাসাগুলো সবসময় অপূর্ণতাই থেকে যায়, আর এই অপূর্ণতায় একটা অন্যরকম সুখ থাকে, সবাই অনুভব করতে পারে না। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচন্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। আপন মানুষগুলো কি সত্যি আপন ছিল, নাকি খুব ভালো অভিনেতা ছিল? মনের মতো মানুষটা পেয়ে গেলে জীবনে অনেক শূন্যতা পূরণ হয়ে যায়। আমার অভিমান আমার ভালোবাসার মতোই তীব্র। যেদিন ভুলে যাব সেদিন ফিরেও আসবো না। কষ্ট হাসতে শেখায়, কষ্ট বাঁচতে শেখায়, কষ্ট ভালোবাসতে শেখায়, কষ্ট চোখের জল ফেলতেও শেখায়। কেবল কষ্ট শুধু ভুলতে শেখায় না। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি